75 বছরের বৃদ্ধার রূপে শুভশ্রী গাঙ্গুলি। শুভশ্রীর রূপ দেখে সকলেই জানালেন কুর্নিশ তাকে। রাজ চক্রবর্তী প্রশংসায় হলেন পঞ্চমুখ, প্রশংসা করলেন স্বয়ং মিমি চক্রবর্তীও। আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে। শুভশ্রীর লুক শেয়ার করা মাত্রই হলো ভাইরাল। নেট মাধ্যমে সকলেই জানালেন অভিনেত্রীকে শুভেচ্ছা। বন্ধুরা, অভিনেত্রীকে দেখা গেল 75 বছর বয়সী এক বৃদ্ধার রূপে। বয়সের ভারে কুচকে গিয়েছে ত্বক, মাথার সমস্ত চুল সাদা, চোখে মোটা ফ্রেমের চশমা। এক ঝলক দেখলে চেনাই যাবে না, ইনি সুন্দরী অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। ওয়েব সিরিজে ডেবিউ করতে চলেছেন শুভশ্রী গাঙ্গুলি। সিরিজের নাম ইন্দুবালা ভাতের হোটেল। দেবালয় ভট্টাচার্য পরিচালিত তো এই ওয়েব সিরিজের মাধ্যমেই ওটিটি প্ল্যাটফর্মে পা রাখলেন অভিনেত্রী। পরিচয়ের তরফ থেকে গত মঙ্গলবারই ঘোষণা করা হয়েছে এক গুচ্ছ নতুন প্রজেক্ট, এর মধ্যে একটি ইন্দুবালা ভাতের হোটেল। নিজের সোশ্যাল অ্যাকাউন্ট থেকে নতুন সিরিজের লুক শেয়ার করলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। আর সেই লুক দেখে যেন চেনাই যাচ্ছে না অভিনেত্রীকে। এই লুক দেখার পর প্রশংসায় পঞ্চমুখ টলিউড। শুভশ্রীর এই পোস্টে প্রশংসা করেছেন মিমি চক্রবর্তী। মিমি আর শুভশ্রীর রসায়ন সকলেরই জানা, কিন্তু ইউভানের জন্মের পর শুভেচ্ছা বার্তা উপহার পাঠিয়েছেন মিমি চক্রবর্তী। আর শুভশ্রী গাঙ্গুলির ইন্দুবালা ভাতের হোটেলের লুক দেখার পর মিমি চক্রবর্তী কমেন্ট বক্সে লিখেছেন দারুণ। তবে মিমি চক্রবর্তী একা নন, শুভশ্রীর লুকের প্রশংসা করেছেন অভিনেত্রী অনিন্দিতা বাসু, ইমন চক্রবর্তী, অঙ্কুশ হাজরা, দেবলীনা কুমার, রীতাভরী চক্রবর্তী সহ আরো অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা। সোশ্যাল মিডিয়ায় রাজ চক্রবর্তী শুভশ্রী গাঙ্গুলির ইন্দুবালার লুক শেয়ার করে প্রশংসা করেছেন অভিনেত্রীর। তিনি লিখেছেন, নিজেকে ভেঙে ইন্দুবালা ভাতের হোটেলে 75 বছর বয়সী একজন মহিলার চরিত্রে অভিনয় করার সাহসিকতাকে আমি কুর্নিশ জানাই। হ্যাট সফট গোটা টিম, জানি খুব ভালো হবে, অপেক্ষায় রইলাম। বন্ধুরা, অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির ইন্দুবালা ভাতের হোটেলের লুক দেখার পর হইচই পড়ে গিয়েছে, সকলেই অপেক্ষায় রয়েছেন এই ওয়েব সিরিজটির। আপনাদের কেমন লেগেছে শুভশ্রী গাঙ্গুলির এই লুক, জানিয়ে ফেলুন কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছেই। আমরা হলাম সিনে গসিপ, জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।